এস মজুমদার কারোপ্র্যাকটিক। তো ওনার বাড়ি হচ্ছে নোয়াখালীর সাতক্ষীরে। ওনার আপনার নাম? আমার নাম হাবিবুল্লাহ। উনি একজন প্রবাসী। তাই উনি আসেন এই হাঁটু ব্যথার কারণে, মূলত হাঁটু ব্যথা এবং কোমর ব্যথার কারণে উনি আসেন বাংলাদেশে, চলে আসেন। আসার পরে বাংলাদেশে এখন কোথায় আপনি এই ইঞ্জেকশন দিচ্ছেন কোথায়? মাইলদ্বীপ প্রাইমে উনি ইঞ্জেকশন দেন, প্রাইম হাসপাতালে। ইঞ্জেকশন দেওয়ার পরে ওনার পায়ের অবনতি, যথেষ্ট অবনতি হয়ে যায়, পা ফুলে যায়, অনেক বড় হয়ে যায়, ব্যথা, প্রচণ্ড ব্যথা, চিৎকার, কান্নাকাটি সব কিছু মিলে উনি গেলেন ঢাকা দিয়ে। কোথায় দেখেছেন? এই এসপি হাসপাতাল থেকে উনি আবার পুনরায় আজকেই আমার এখানে আসেন চিকিৎসার জন্য। আসার পর ওনার পায়ের হাঁটু মানে এত বাজেভাবেই ফ্র্যাকচার হয়েছে, যেটা মানে বলা যায় না কোনোভাবেই। আমরা এই প্রথম ওনাকে চিকিৎসা শুরু করছি আধা ঘন্টা আগে আমরা ওনাকে প্রায় 14 কেজি ট্রাকশন দিয়ে এবং বরফ দিয়ে ওনার এই পায়ের শিথিলতা নিয়ে আসার চেষ্টা করছি। তো এই পরবর্তীতে ওনার আজকে চিকিৎসার ফলাফল আমরা বিকালে জানাবো ইনশাল্লাহ। খুদা হাফেজ।